আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কবুতরের ডিম নষ্ট হওয়ার 10টি কারণ নিয়ে, যে ভুলের কারণে আমাদের প্রায়ই কবুতরের ডিম নষ্ট হয়ে যায় এবং এই ভুলগুলো আমাদের প্রতিনিয়তই হয়ে থাকে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কবুতর ডিম পাড়ে কিন্তু কবুতর ডিমগুলো নষ্ট করে ফেলে, এটি একটি কমন বিষয়। চলুন দেখা যাক যে 10টি কারণে কবুতর ডিম নষ্ট করে ফেলে। 1. কবুতরের যদি জোড়া না মিলে তাহলে কবুতর ডিম নষ্ট করে। কারণ আপনার যদি কবুতর দুটি মাদি হয় তাহলে কিন্তু ডিম পারবে ঠিকই, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটবে না। অথবা আপনার নর কবুতরটি যদি বনজা টাইপের হয় তাহলে কিন্তু আপনার কবুতর ডিম পারবে ঠিকই, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটবে না। 2. কবুতর একটি ডিম পাড়ার পর আরেকটি ডিম পারতে প্রায় 48 ঘন্টা সময় লাগে। এজন্য আপনি যেটা করবেন, একটি ডিম পাড়ার পরপরই সেটা সরিয়ে সেখানে একটি প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন। পরবর্তী সময়ে যে আরেকটি ডিম পারবে তার সাথে দুটি একসাথে কবুতরকে দিয়ে দিবেন। এতে করে দুইটি ডিম একসাথে ফুটবে এবং দুইটি ডিমে সমান তা লাগবে, ফলে আপনার কবুতরের ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। 3. ডিম পাড়ার পর যদি কবুতর ডিমে তা কম দেয় তাহলে কিন্তু আপনার কবুতরের ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। 4. কবুতর যদি ওঠানামা করতে ডিম বেশি নড়াচড়া করে ফেলে তাহলে কিন্তু কবুতরের ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। 5. যদি কবুতরের শরীরে ভিটামিন ই এর অভাব হয় তাহলে কিন্তু কবুতরের ডিম নষ্ট হয়ে যেতে পারে, কারণ ভিটামিন ই কিন্তু কবুতরের ডিম জমাট বাঁধতে সাহায্য করে। যদি আপনার কবুতরের শরীরে ভিটামিন ই এর ঘাটতি থাকে তাহলে কবুতরের ডিম জমাট বাঁধবে না, ফলে ডিম নষ্ট হয়ে যাবে। 6. ডিমে যদি বেশি পরিমাণ রোদ লাগে তাহলে কিন্তু ডিম গ্রো করতে পারে না, ফলে কবুতরের ডিম নষ্ট হয়ে যায়। 7. খাঁচায় কবুতর পালন করলে খাঁচার ভিতরে একটি কাঠের টুকরো দিয়ে দিবেন, ফলে আপনার নর এবং মাদি কবুতরটি ভালোভাবে মিটিং করতে পারবে এবং ডিমগুলো নষ্ট হয়ে যাবে না। 8. যদি বৃষ্টি হয় আর বৃষ্টির পানিতে যদি কবুতরগুলো ভিজে যায় আর এই ভেজা কবুতর যদি ডিমের উপর বসে তাহলে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। 9. যদি ক্যালসিয়ামের ঘাটতি পড়ে যায় কবুতরের শরীরে তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যেতে পারে, কারণ ডিম তৈরি করতে ক্যালসিয়ামের ঘাটতি হয় এবং ডিমের খোসা তৈরি করতে ক্যালসিয়ামের ঘাটতি হয়, ফলে কবুতরের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে ডিম নষ্ট হয়ে যেতে পারে। 10. ঘন ঘন যদি কবুতর থেকে বাচ্চা উৎপাদন করেন তাহলে কিন্তু কবুতরকে রেস্ট দিতে হবে, আর আপনি যদি কবুতরকে রেস্ট না দেন তাহলে কিন্তু অধিকাংশ সময়ই আপনার কবুতর ডিম নষ্ট করে ফেলবে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে 10টি কারণে কবুতরের ডিম নষ্ট হয়। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।